হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে সকালবেলা উঠেই দেখছি চারিদিকে ভেজা ভেজা অবস্থা, আকাশের মুখটাও ভার করে আছে। মনে হচ্ছে সারাদিনই আজকে বৃষ্টি হবে। তো দীর্ঘ প্রতীক্ষার পর বৃষ্টি, তো খুবই ভালো লাগছে। গাছপালাগুলো শান্ত হলো, আর পশু পাখিরা তো শান্ত হয়েছে, কারণ ওদের বেশি গরম লাগে। তো খুবই ভালো লাগছে, খুব মনোরম পরিবেশ। সকালে উঠে ঠান্ডা ঠান্ডা আর সবাই জানে এটা আমাদের বুলেট। এও শান্তিতে ঘুমাচ্ছে, কারণ গতকালকে বৃষ্টি হয়েছে তাই।